আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছি। আপনাদের সামনে আমি আব্দুল্লাহ মামুন নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় হচ্ছে ফনেটিক্সের ম্যাজিক সাউন্ডস। ম্যাজিক সাউন্ডস জানার আগে আমাদেরকে ফনেটিক্স সম্পর্কে দু একটি কথা জানা দরকার। ফনেটিক্স হচ্ছে ইংরেজি বর্ণ বা শব্দগুলো সঠিক উচ্চারণ নিয়মকে আমরা ফনেটিক্স বলতে পারি। এই ইংরেজি ভাষায় মোট 26টি বর্ণ বা লেটার আছে। 26টি বর্ণের বা লেটারের 44টি সাউন্ডস আছে, অর্থাৎ 44 সাউন্ডস আছে। সেই সাউন্ডসগুলো উচ্চারণ করার নিয়মকেই আমরা ফনেটিক্স বলি। সেই 44টি সাউন্ডের মধ্যে 5টি সাউন্ড আছে যারা খুবই স্পেশাল। এই স্পেশাল সাউন্ডগুলো যদি আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি তাহলে 30% ইংরেজিতে উচ্চারণ সঠিক হয়ে যাবে এবং আমরা নেটিভদের কথা সহজেই বুঝতে পারবো এবং নেটিভরাও আমাদের কথা সহজেই বুঝতে পারবে। যেমন আমরা ইংলিশ মুভি দেখি, ইংলিশ গান শুনি, কিন্তু আমরা সকল শব্দের উচ্চারণ জানা না থাকার কারণে আমরা সঠিকভাবে ধরতে পারি না। তবে আমাদের এই ম্যাজিক সাউন্ডস বা ফনেটিক্স সম্পর্কে জানা থাকলে আমাদের উচ্চারণের সমস্যাটা অনেকাংশেই কমে আসবে। তো আজকে আমরা সেই ম্যাজিক সাউন্ডস নিয়ে আলোচনা করব। ম্যাজিক সাউন্ডস হচ্ছে পাঁচটি লেটার থেকে এই 5টি ম্যাজিক সাউন্ডসের সাধারণত উৎপত্তি। আমরা সেই ম্যাজিক সাউন্ডস নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আমি একটি স্ক্রিন শেয়ার করেছি, সবাই আশা করি দেখতে পাচ্ছ। লেখা আছে ফনেটিক্স ম্যাজিক সাউন্ডস। আমরা এটা এখন বিস্তারিত একটু জানব। আমি পূর্বেই বলেছি ম্যাজিক সাউন্ডস হচ্ছে 5টি লেটারের সমন্বয়ে। সেই 5টি ম্যাজিক লেটার হচ্ছে ফি, টি, কে, সি এবং কিউ। আমি আরেকবার বলছি, ফি, টি, কে, সি অ্যান্ড কিউ। আমরা এখন ভুল এবং সঠিক, পূর্বে এবং এখন বর্তমানে আমরা কিভাবে আলোচনা করি সেটা একটু দেখব। এই যে লেটারটি দেখতে পাচ্ছেন, এই লেটারটিকে আমরা আগে ভুল করে পি শিখতাম। আমাদের মা খালারা পি শেখাতো, কিন্তু বর্তমানে বা আধুনিক বিশ্বে আসলে নেটিভ লেটার উচ্চারণ করে ফি, অর্থাৎ এটার সাউন্ড হবে ফ ফ এবং এটার উচ্চারণ হবে ফি ফি এবং ফ। আগে আমরা যে এই লেটারটি দেখতে পাচ্ছেন, আগে আমরা এটা শিখতাম টি বা আমাদেরকে শেখানো হতো টি, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে ঠি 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 এবং এটার সাউন্ড হবে ঠা ঠা ঠা। এই যে লেটারটি দেখতে পাচ্ছেন, এটাকে আমাদেরকে কে শেখানো হতো, তবে এটার সঠিক উচ্চারণ হচ্ছে খে খে খ খ। এই যে লেটারটি দেখতে পাচ্ছেন, এটাকে আমরা সি, এখনও তাই বলি, বর্তমানেও তাই বলি, সি। সাউন্ড হচ্ছে খ খ। এখন যে লেটারটি দেখতে পাচ্ছেন, এটাকে আমরা আগে কিউ বলতাম, কিউ আমাদেরকে শেখানো হতো, এখানে আমাদের কোনো দোষ নেই। কিন্তু বর্তমানে বা নেটিভদের উচ্চারণ ভাবে করতে গেলে এটার উচ্চারণ হবে কিউ কিউ। সাউন্ড হবে খা খা, অর্থাৎ নট পি ফি, নট টি টি, নট কে হবে খে, নট সি হবে সি, নট কিউ হবে কিউ। অর্থাৎ সাউন্ডগুলো যদি বলি ফি ফ ঠি ঠা খে খ সি খ কিউ খ। আমরা এখন এই ম্যাজিক লেটার দিয়ে কিছু ওয়ার্ড উচ্চারণ করে শিখব। যেমন ফি দিয়ে যদি বলি ফ্যান, ফ্যামেন, ফিটার। আমরা যদি পূর্বে ফ্যান বলতাম তাহলে কেউ বুঝতো না। এখন এটাকে আমরা আগে বলতাম পেন, বাট ইট ইজ নট পেন। ফ্যান, ইট ইজ নট পেমেন্ট, এটা হবে পেমেন্ট। ইট ইজ নট পিটার, এটা হবে ফিটার। ফ্যান, ফ্যামেন্ট, ফিটার। তেমনি এটা টিকে আমরা টি বলবো। আগে আমরা বলতাম টেক, এটা হবে টেক। আগে বলতাম টাকা, এটা হবে টাকা। এটা আগে বলতাম টয়লেট, এটা হবে টয়লেট। কে ফর কে। আমরা বলতাম কিটি, আসলে হবে খিটি। আমরা বলতাম কিপ,
আসলে হবে খি। সি ফর সি, আগে বলতাম ক্যাট, হবে ক্যাট। আগে বলতাম ক্যাপ, আসলে হবে ক্যাপ। আগে বলতাম কেক, হবে আসলে কেক। আগে বলতাম কাপল, আসলে হবে কাপল। এই শব্দটাকে আমরা আগে কিউ বলতাম, আসলে হবে কিউ। কিউ উচ্চারণ আসলে ভুল, উচ্চারণ হবে কিউ। আগে বলতাম কুইন, এটা সঠিক হবে কুইন। আগে আমরা এটাকে বলতাম কিউ, আসলে এটা হবে কিউ। আগে আমরা বলতাম কোয়েশ্চেন, এটাকে আমরা বলবো কোয়েশ্চেন। এখন আমরা কিছু বাক্য দেখব, যেমন রিড সেন্টেন্সেস উইথ ম্যাজিক সাউন্ডস। আমি কিছু 3টা বাক্য লিখেছি এই সকল ম্যাজিক লেটার দিয়ে, সেগুলোকে আমরা এখন একটু দ্রুত পড়ার চেষ্টা করব। যেমন প্রথমটা লিখেছি, আগে যদি বলতাম কেমন হতো দেখি, পিটার পাইপার পিকড এ প্যাক অফ পিকল পেপার্স। কিন্তু আধুনিক নেটিভরা যেভাবে বলে সেভাবে যদি আমরা উচ্চারণ করি তাহলে হবে ফিটার ফাইফার ফিকড এ প্যাক অফ পিকল পেপার্স। আমি আরও একবার বলছি, ফিটার ফাইফার ফিকড এ প্যাক অফ পিকল পেপার্স। তারপরটা আছে দেখেন, আই হ্যাভ 10 টাকার নোট। এটাকে আমরা স্বাভাবিক আগে শিখতাম, এভাবে বলতাম, কিন্তু এটাকে সঠিক নেটিভদের মতো করে বললে হবে আই হ্যাভ 10 টাকা নোট। আই হ্যাভ 10 টাকা নোট। 3 নম্বর বাক্যে আছে, আগে যেভাবে বলা হতো সেভাবে আগে বলি, কিটি কিপস এ ক্রিটিক্যাল কোয়েশ্চেন। কিন্তু এটা নেটিভদের মতো করে যদি আমরা এখন বলি, কিটি কিপস আ ক্রিটিক্যাল কোয়েশ্চেন। কিটি কিপস আ ক্রিটিক্যাল কোয়েশ্চেন। আশা করি আজকে ম্যাজিক সাউন্ড সম্পর্কে আমি যেটুকু বলেছি তোমরা বুঝতে পেরেছ, এবং এভাবে যদি তোমরা সত্যিই চেষ্টা করো, সে সত্যি কথা বলার চেষ্টা করো, তাহলে তোমাদের কথা বলা অধিকাংশই নেটিভদের মতোই হবে। এবং আশা করি নেটিভরাও তোমাদের কথা সহজেই বুঝতে পারবে। তোমরাও সহজেই মুভি ক্লিপ থেকে যে কোনো মুভি দেখে তোমরা সেটা বুঝতে পারবা। এবং এই 5টা ম্যাজিক সাউন্ড যদি তোমার উচ্চারণ সঠিক হয়, আমি আগেই বলেছি ইংরেজি 30% শব্দ তোমার উচ্চারণ সঠিক হবে। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। থ্যাংক ইউ। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল মামুনস মজার ইংলিশ ম্যাজিক। ধন্যবাদ।